যখন কোনো সম্পর্ক গভীর হতে থাকে তখন আমাদের মনের ভেতর থেকে কিছু চাওয়া জন্ম নেয়। প্রিয় মানুষটা আমাদের সময় দিক, আমাদের গুরুত্ব দিক, আগের মতোই প্রতিটি মুহূর্ত আমাদের সাথে ভাগ করে নিক। এই প্রত্যাশাগুলো আমরা মুখে বলি না, কিন্তু আমাদের ভেতরে এই চাহিদাগুলো জন্ম নেয় নিঃশব্দে। আর যখন এই প্রত্যাশাগুলো পূরণ হয় না, ঠিক তখনই জন্ম নেয় অভিমান, ছোট ছোট উপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়া কিছু আচরণ, সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তে থাকে, জন্ম নেয় কষ্টের পাহাড়। একটা সময় সে পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয়ে প্রিয় মানুষটার দিকেই। এই অভিযোগ, এই অভিমানগুলো এক সময় বাড়তে বাড়তে মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলবো। সেই ভয়টাই এতটা তীব্র হয়ে ওঠে যে একসময় আমরা অস্বাভাবিক আচরণ করতে থাকি, হঠাৎ রেগে যাওয়া, তুচ্ছ ব্যাপারে অভিমান করা, সবসময় খোঁজ নেওয়া, কারোর সাথে বেশি মিশলে হিংসে হওয়া, সবকিছুর ভয়, সেই শিকড়, হারিয়ে ফেলার ভয়, হারিয়ে ফেলার এক আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টাকে বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ আর বারবার অভিমান করা, প্রতিদিনের টানাপোড়েনে একদিন সে ক্লান্ত হয়ে পড়ে। তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে, আর একসময় সে বেরিয়ে যেতে চায়। একটা সময় যে মানুষটাকে ভালোবেসে এত আগলে রাখতে চেয়েছি, তাকে নিয়ে সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, আর তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। সবকিছু থাকা সত্ত্বেও আমরা ভীষণ একা হয়ে যাই। এই সত্যিটা খুব নির্মম, যে যাকে যত বেশি ভালোবাসে তার কষ্টটাও ততটাই গভীর হয়। আর যে গা ছাড়া ভাবে ভালোবাসে তার কখনোই এতটা কষ্ট হয় না। সে কখনোই হারানোর ভয়টুকু বোঝে না। একটা সম্পর্ক তখনই টিকে যায় যখন দুজন মানুষ দুজনকে খুব গভীরভাবে ভালোবেসে যায়। না হলে এক পক্ষ ভালোবেসে ক্লান্ত হয়, আর অপর পক্ষ স্রোতের মতন ভেসে চলে যায়, নির্বাক নিঃশব্দে, কোনো রকম উপলব্ধি ছাড়াই। আর এইভাবে একটা সম্পর্ক শেষ হয়ে যায়, ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও বাসাহীনতার কারণে। আর একসময় সেই ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলি, যাকে নিজের সবটুকু উজাড় করে ভালোবেসেছিলাম। আমরা নিজের পুরোটা জীবন অন্যকে ভালোবেসে পার করে দেই, অথচ আমাদের ভালোবাসা উচিত নিজেকে। জীবন বড়ই অনিশ্চিত ও সংক্ষিপ্ত, আর এই অনিশ্চয়তার জীবনেই আমরা